हाय फ्रेंड्स, वेलकम टू सुस्मिता 2020 बेंगली यूट्यूब चैनल। बंधुरा, आजकल भिडियोते अपन बहु आकांक्षित एक प्रश्न उत्तर नहीं चले अपारा अने के प्रश्न कर रखम अनेक कैंडिडेट आज जे सिविक वॉलंटियर जो ड्यूटी करब से क्षेत्र में नियोग प्रसिड्यूर की आछे नियोग क्यों तो अपने उत्तर दिए जानिए रिटेन टेस्ट कत बारे अर्थात गत बार जो सिविक हो रिटेन टेस्ट होने शुद्ध इंटरव्यू हो बचर आगामी दिन में जख ही सिविक वॉलंटियर रिक्रुटमेंट है तक क्योंकि इंटरव्यू बेसिस होते आर रिटेन टेस्ट नहीं तरह परवर्ती जरा सिलेक्ट हो से क्षेत्र में तरह इंटरव्यू है तो से इंटरव्यूटाई क्योंकि क्यों है कि प्रश्न करा इंटरव्यूटा कैमन लेवल से आपनारा जानते चाहिए और से ही नहीं अनेक प्रश्न उत्तर आपनारा चाहिए तो आज के अपन से बहु आकांक्षित प्रश्न उत्तर नहीं हमें चले आजकल भिडियोते फुल डिसकाशन कर देव आशा करी आजकल भिडियो देखार पर आपदा कोकम कन्फ्यूशन थकबे ना अपना जरा चैने नतून चाकरी प्रार्थी बंधु रही तक हमें अवश्य हमारे चैनल के सबसक्राइब कर रखबें और ये प्रश्न उत्तर पे अवश्य हमारे चैनल रेगुलर फलो करबें और आजकल भिडियो कोकम स्किप न कर शुरू तक शेष पर्यंत देखार चेषा करबें चेषा करी हमारे चैने अपने पसंदसई भिडियो सठिक समय सठिक भावे उपस्थापित करार्जन और भिडियो संक्रांत तो कोनो रकम कोनो कन्फ्यूशन जदि आपनादे मध्य थेके थाके अवश्य हमारे कमेंट सेक्शने कमेंट कर जानाबेन चेष्टा करब आपनादे कमेंटर उत्तर निये आबारो नेक्स्ट भिडियोते आसार और आजकेर भिडियो केमन लागलो सेटाओ जानाबेन कमेंट कर आपनारा चाइले आपनादे जेलार नाम जानाते पारेन कमेंट कर जखन जेला भित्तिक कोनो रिक्रुटमेंट नोटिफिकेशन आसबे सेटाओ जानिये देब आपनार भिडियोर माध्यमे ता जाइ बंधुरा आजकेर भिडियोर अफिसियलि जे आलोचना बा अफिसियलि ना बला चले आजकेर भिडियोर जे आमादेर आलोचना सेटाते एकटु आसा अर्थात अपनारा सिविक वॉलंटियर इंटरव्यू जो दीते जाबें इंटरव्यू प्लेसे इंटरव्यू डेटे कि आपनर बॉडी लैंगुएज की थाकबे कम भाव अपनी इंटरव्यू देवें से क्षेत्र में इंटरव्यू में क्या प्रश्न उत्तर आपके जिज्ञासाबाद करा से सम्पर्के आलोचना करब एक क्षेत्र में प्रथम जरा आज के भिडियो देखें तक जरा ना देखें आपनी जो देखें आपके उद्देश्य को बोल सरकम क्योंकि नए अने थी शुदुम्र सिविक वॉलंटियर इंटरव्यू নয় অন্যান্য যে কোনো ক্ষেত্রে চাকরির ইন্টারভিউ এলেই আমাদের মনে একটা কনফিউশন থেকে থাকে কি একটা আমরা কি করব সেখানে গিয়ে তো সেই কনফিউশনটাই কিন্তু আপনাদের প্রথমে মন থেকে দূর করতে হবে এবং আমাদের মনে একটা ভয় কাজ করে সেখানে গিয়ে জানা জিনিসও আমাদের অজানা হয়ে যায় অনেক সময় তো সেইটা কিন্তু আমাদের মন থেকে দূর করে দেবে ক্যাজুয়ালি ভাবে থাকবো মানে বাড়িতে যেমন থাকি বা একটা স্কুলে ডেইলি ক্লাসে যখন স্যার আমাদের কোনো কিছু জিজ্ঞাসা করে तक हमें जे रखम नर्माल भाव उत्तर दी सरकम ही मन करब जिसके बाद इंटरव्यूटा सरकम ही मन करब जो इंटरव्यू दीजिए कोकम ह्यूज किच्छू बेपार ना कोचु बेपार ना जस्ट कैजुअलि भावे थकब इंटरव्यू जो हमें को प्रश्न करब से कैजुअलि उत्तर देर चेषा करब कतगुलो जिनिस एक माथाय रखते हैं प्रश्न उत्तर बेपार पर ही आसी तरह कतगुलो जिनिस जमन ड्रेस अप आपनी जेको जगह गेले एक पोशाक আমাদের পড়তে হয় তো সেই পোশাকটার দিকে প্রথমে আমাদের নজর রাখতে হবে যেমন সাপোজ একটা উদাহরণ দিচ্ছি বা এক্সাম্পল বলতে পারেন একটা স্কুলে টিচার বা স্যার ম্যাডাম তিনি যেরকম পোশাক ব্যবহার করেন একটা শপিং কমপ্লেক্সে যারা কাজ করে তারা নিশ্চয়ই তাদের পোশাকটা একই রকম হয় না অর্থাৎ একটা স্কুলের ম্যাডাম কিন্তু চাইলে জিন্স টপ পরে ক্লাসে এসে ক্লাস নিতে পারে না কিন্তু শপিং মলে যারা কাজ করে তারা কিন্তু জিন্স টপ পরে কাজ করতে পারে বা হোটেলে যারা কাজ করে তারা কোট শার্ট প্যান্ট ব্যবহার করে নিশ্চয়ই করে তো আমি জাস্ট উদাহরণ দিলাম কিন্তু কাউকে ছোট করার জন্য বললাম না তো সেরকমই আমাদের ড্রেস আপটা ঠিকঠাক রাখতে হবে আমি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছি আমি বা আপনি কোথাও ইন্টারভিউ দিতে যাচ্ছেন সেক্ষেত্রে চেষ্টা করব আমরা ড্রেসটাও একটু ঠিকঠাক পরার যেমন কালারটা আমাদের মেনটেন করতে হবে কালার কেমন আমি একটা রেড কালারের শার্ট পরলাম তার সঙ্গে ব্লু কালারের প্যান্ট পরলাম নট ম্যাচ এটা কিন্তু কোনো রকম ম্যাচের ব্যাপার হচ্ছে না তো সেক্ষেত্রে আমাকে সেই কালারটা কিন্তু মেনশন করতে হবে যেমন হোয়াইট কালারের কোনো শার্ট পরলাম ব্ল্যাক কালারের প্যান্ট করলাম তো সেটা কিন্তু আমাদের মেনটেন করে চলতে হবে তার পরবর্তীতে যেটা থাকছে বডি ল্যাঙ্গুয়েজ অনেকে ইন্টারভিউ প্লেতেও গেল তার বডি ল্যাঙ্গুয়েজটা ঠিকঠাক থাকছে না সে এরকম অন্যদিকে তাকাচ্ছে বা গালে হাত রেখে বসছে বা এরকমভাবে বসছে এগুলো কিন্তু করলে একদম চলবে না আপনি যেভাবে বসছেন যেভাবে দাঁড়াচ্ছেন ইন্টারভিউটা শুধুমাত্র প্রশ্নের উত্তরের উপর ডিপেন্ড করে না
আপনি যখন ইন্টারভিউ ভেনুতে যাচ্ছেন, ইন্টারভিউ প্লেসে উপস্থিত হচ্ছেন, আপনার হাঁটা চলা, কথা বলা, ড্রেস আপ সমস্ত কিছু ধরেই কিন্তু আপনার মার্কসটা থাকে, এবং যেটা ইন্টারভিউ যারা নিচ্ছে সেই কর্মকর্তারা কিন্তু সমস্ত কিছুই ফলো করে, সেটা আপনাকে মাথায় রাখতে হবে, অর্থাৎ বডি ল্যাঙ্গুয়েজটা ঠিক রাখতে হবে। সেকেন্ড হচ্ছে দৃষ্টিভঙ্গি বা মনোযোগ। দৃষ্টিভঙ্গি, আপনার অপর প্রান্তে যে ব্যক্তি বসে আছেন, যিনি আপনাকে ইন্টারভিউ নিচ্ছেন বা যিনি আপনাকে কোয়েশ্চেন করছেন, দৃষ্টিভঙ্গিটা আপনাকে স্ট্রেট, অর্থাৎ তার দিকে ঠিকঠাক মাইন্ডটা রাখতে হবে, অর্থাৎ মাইন্ডটা সেট আপ রাখতে হবে। ধরুন তিনি আমাকে আপনাকে কোনো কথা বলছে, ইন্টারভিউ আপনি একাও যেতে পারেন ইন্টারভিউ প্লেসে, বা আপনার সঙ্গে আরও দু চারজন ক্যান্ডিডেট যেতে পারে, সেক্ষেত্রে আপনার দৃষ্টিভঙ্গিটা সঠিকভাবে হওয়া উচিত। ধরুন তিনি যে প্রশ্নটা করছেন, হয়তো তার মনে হচ্ছে আপনি শুনছেন, অথচ শুনলেও দৃষ্টিভঙ্গিটা আপনার ঠিকঠাক নেই, হয়তো দেখা যাচ্ছে যে আপনি অন্যদিকে তাকিয়েছেন, হয়তো তার মনে হচ্ছে যে আপনার দৃষ্টিভঙ্গিটা ঠিকঠাক নেই, সেদিকটা কিন্তু আমাদেরকে একটু মেনটেন করে চলতে হবে। পরবর্তী যেটা জিনিসটা হলো সেটা হচ্ছে উইসিং। আপনি ধরুন একটা কোনো ইন্টারভিউ ভেন্যুতে ঢুকলেন, ঢোকার পরই আপনি সকাল 11টা থেকে, যেমন আমরা জানি সকাল 11টা থেকে ইন্টারভিউ থাকে, দুপুর 1টার পরও থাকে, তো 11টা থেকে দুপুর 1টার আগে পর্যন্ত, অর্থাৎ 12টা পর্যন্ত কিন্তু মর্নিং থাকে, 12টার পর থেকে, সেটা আমরা নুন বলি, সেটা আপনাদের মেনটেন করতে হবে। যখন কোনো ইন্টারভিউ প্লেসে ঢুকলাম, ঢোকার সময় আমাকে নক করে ঢুকতে হবে, স্যার মে আই কাম ইন, কি আমি আসতে পারি, বা ম্যাডাম, যপর পর্যন্ত যিনি বসে থাকবেন এরকম অনুমতি নিয়ে আপনি ঢোকার চেষ্টা করবেন, এবং ঢুকেই উইসিংটা আপনাকে করতে হবে, গুড মর্নিং স্যার, বা গুড আফটারনুন, বা গুড নুন স্যার, যেরকম টাইমে আপনাকে আপনি ঢুকবেন সেটা আপনাকে মেনটেন করতে হবে। তার পরবর্তীতে তো আমি বললাম বডি ল্যাঙ্গুয়েজ, দৃষ্টিভঙ্গি, এগুলো কিন্তু আপনাকে একটু মেনটেন করে চলতে হবে। এবার আসছি কনফিউশন। কোনো কিছুর ক্ষেত্রে আপনাকে কনফিউজড হলে চলবে না, এবং আপনাকে অপর প্রান্ত থেকে একটা প্রশ্ন আপনার দিকে ছুঁড়ে দেওয়া হলো, সেই প্রশ্নটা আপনি হয়তো উত্তরটা জানলেন না, বাট আপনি কনফিউশন হবেন না, নিজের মনে একটা কনফিডেন্ট রাখবেন যে হ্যাঁ এটাই ঠিক, ভুলই হোক কিন্তু ভুলটাকেও আপনাকে মনে রাখতে হবে যে এটা ঠিক, আপনি এটা জানেন না, কিন্তু সেই না জানা জিনিসটা আপনাকে এমনভাবেই প্রেজেন্ট করতে হবে, বা এমনভাবেই উপস্থাপিত করতে হবে যাতে মনে হয় যে আপনি জানেন না, এবং অপর প্রান্তে যিনি রয়েছেন, অর্থাৎ যিনি ইন্টারভিউ নিচ্ছেন, তিনিও কিন্তু তাদের মাধ্যমে স্যাটিসফাই হতে পারেন যে হ্যাঁ এই ক্যান্ডিডেটের মধ্যে একটা কনফিডেন্ট আছে, পরবর্তী ক্ষেত্রে কাজ করার জন্য এর কনফিডেন্টটা কিন্তু কাজ করবে, এবং সেটা কিন্তু আপনার সেখানেই দেখে নেওয়া হবে। একটু প্রশ্ন উত্তর নিয়ে আলোচনা করি, যেটা মেন আপনারা যেটা জানতে চেয়েছেন ইন্টারভিউতে, তো একটা ভিডিওতে কিন্তু সমস্ত কিছু প্রশ্ন উত্তর ডিসকাশন করা সম্ভব না, কী ধরনের প্রশ্ন আসতে পারে আমি আজকে শুধু সেটুকুই বলবো, এর বাইরে যদি প্রশ্ন আপনারা জানতে চান বা প্রশ্নের উত্তর জানতে চান, সেটা কিন্তু আপনারা কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট সেকশনে, আমি চেষ্টা করবো পরবর্তী ভিডিওতে প্রশ্ন সহ উত্তর বিস্তারিত আপনাদের সামনে আলোচনা করতে। তো প্রথমে আমি যেটা বলবো, প্রথমে যখন আপনি ইন্টারভিউ পর্যন্ত ঢুকবেন, আপনার কাছে হয়তো এমন প্রশ্ন আসতে পারে, প্রথমে হয়তো আপনার নিজের কিছু, নিজের সম্বন্ধে কিছু, বা সেলফ ডিক্লারেশন আমরা যেটা বলি সেটা নিয়ে কিছু বলতে বলবে, আপনি যাতে যে ল্যাঙ্গুয়েজে মনে করেন, আপনি আপনার মাদার টাং ইউজ করেই বলতে পারেন, এখানে কোনো বাধ্যবাধকতা নেই, কি আপনি ইংলিশে বলুন, আপনি বাংলাতে বলুন, বা আপনি হিন্দিতে বলুন, আপনি আপনার মাতৃভাষায় সম্পূর্ণভাবে নিজের সম্বন্ধে কিছু বলবেন। যদি দেখা যাচ্ছে আপনি ইংলিশে বলতে পারছেন না, কোনো দরকার নেই ইংলিশে বলার, আপনি আপনার মাতৃভাষা বাংলাতেই বলবেন, কিন্তু সুন্দরভাবে বলার চেষ্টা করবেন জিনিসটা, এটা একটা পয়েন্ট। পরবর্তী ক্ষেত্রে হয়তো আপনাকে বলা হতে পারলো হলো, আপনি এর আগে আপনার কাজের এক্সপিরিয়েন্স কী আছে, বা আপনার পূর্বে কোনো কাজের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনি যদি পূর্বে কোনো কাজ করে থাকেন সেটা আপনি বলবেন, বা যদি নাও করে থাকেন যে না স্যার আমি বেকার, আমি কাজ খুঁজছি এবং কাজের জন্যই আমি আজকে ইন্টারভিউ ভেনুতে এসেছি, আপনাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা আপনি বলতে পারেন, লজ্জা ছাড়াই বলতে পারেন, আপনি বেকার হলেও সেটা বলে দেবেন, এটা কোনো লজ্জাজনক ব্যাপার কিন্তু নয়। সিভিক ভলেন্টিয়ারই বলুন বা যে কোনো কাজে বলুন, রাজ্যের বেকার যুবক যুবতীদের কাজে দেওয়ার জন্যই কিন্তু যে কোনো চাকরির নোটিফিকেশন প্রকাশিত হয়, সেক্ষেত্রে যদি আপনি বেকার হয়ে থাকেন কোনো সংকোচ করার দরকার নেই, আপনি বলে দেবেন মুখেই যে আমি বেকার। তো যাই হোক, পরবর্তী ক্ষেত্রে বলি, যদি আপনি এক্সপিরিয়েন্সড হয়ে থাকেন বা যদি পূর্ব কাজের অভিজ্ঞতা থাকে, সেক্ষেত্রে আপনাকে হয়তো বলা হলো যে কেন, কী কারণে আপনি সেই কাজটা ছেড়ে এই কাজে জয়েন করতে চাইছেন, সেক্ষেত্রে আপনাকে সেটা প্রিপেয়ার থাকতে হবে সঠিক উত্তর দেওয়ার জন্য, যে আমি এই জন্য বা এই সুবিধা বা এই অসুবিধার জন্য আগের কাজটি ছেড়ে বর্তমান কাজের জন্য আগ্রহী বা বর্তমানে আমি ইন্টারভিউ আজকে দিতে এসেছি, এটা একটা পার্ট। হয়তো বলা হলো যে সিভিক ভলেন্টিয়ারের আপনি কাজ করছেন, তো সিভিক ভলেন্টিয়ারের কাজটা কী সেটা আপনাকে একটু বলতে হবে।
সিভিক ভলেন্টিয়ারের কাজ কি সেটা আপনাকে বলতে হবে। সিভিক ভলেন্টিয়ারের যেমন কাজ হয়, আমি আগেই বলেছি আমি জাস্ট আজকে কী ধরনের প্রশ্ন হবে সেটা আপনাদের সামনে তুলে ধরবো। যদি আপনারা উত্তর জানতে চান পরবর্তীতে ভিডিওতে কমেন্ট করবেন, নেক্সট ভিডিওতে আবারও প্রশ্ন উত্তর সব ঠিকঠাক ব্যাখ্যা নিয়ে আপনাদের সামনে আসবো। তো যাই হোক, এবার হয়তো আপনাকে বলা হলো যে আপনি সিভিক ডিফেন্স লাইনে যেহেতু আপনি কাজের জন্য ইন্টারেস্টেড, তো বর্তমানে প্রশাসনিক ব্যাপারে বা প্রশাসনিক সম্পর্কেও কিছু জ্ঞান আপনার অবশ্যই থাকা দরকার। যেমন আমাদের পুলিশ প্রশাসন বা আপনি যেই থানার আন্ডারে কাজ করছেন সেই থানার ওসি কে রয়েছে বা অফিসার ইনচার্জ কে রয়েছে বা আমাদের বর্তমান ডিএসপি এসপি কে আছেন সেগুলো আপনাকে কিন্তু একটু জানতে হবে। এবং বিশিষ্ট সম্মানীয় ব্যক্তিদের নাম, যেমন রাজ্যপাল, রাষ্ট্রপতি, মন্ত্রীদের নাম, বিভিন্ন এমএলএ এমপি কারা রয়েছেন তাদের নাম কিন্তু আপনাকে অবশ্যই জানতে হবে। কেন, এগুলো কিন্তু সাধারণ জ্ঞানের মধ্যেই পড়ছে। এর বাইরে পারিপার্শ্বিক আপনার অবস্থা, অর্থাৎ আপনি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকা সম্পর্কেও কিছু প্রশ্ন থাকতে পারে। আপনি যে এলাকায় বসবাস করছেন সেই এলাকায় কতগুলো ক্লাব রয়েছে, সেই এলাকায় আপনি যদি গ্রামের বাসিন্দা হয়ে থাকেন সেক্ষেত্রে আপনার পঞ্চায়েত প্রধান কে, আপনার সমিতির মেম্বার কে, বা আপনার ব্লকের বিডিও অফিসারের নাম কি, এই সমস্ত কিছু আপনার জানতে হবে। আপনাকে বলা যায় না হঠাৎ করে আপনার কাছে কোনো একটা প্রশ্ন ছুঁড়ে আসতেই পারলো এবং সেটি আপনি উত্তর দিতে পারলেন না, সেক্ষেত্রে কিন্তু ইন্টারভিউ প্লেসে আপনার মার্কস একটু কমে যাওয়ার ব্যাপার থাকে বা যারা কর্তৃপক্ষ ইন্টারভিউ নিচ্ছে তারা কিন্তু স্যাটিসফাই নাও হতে পারে। পরবর্তী ক্ষেত্রে আপনি যদি সিটি অর্থাৎ শহরাঞ্চলে বসবাসের বাসিন্দা হন সেক্ষেত্রে আপনার যে কর্পোরেশন অফিস রয়েছে সেখানে চেয়ারম্যান কে রয়েছে, ডিএম কে রয়েছেন বর্তমানে, এইসবগুলো কিন্তু আপনাকে জানতে হবে। এরপর আপনাকে হয়তো বলা হতে পারলো যে আপনার কী কী এক্সপিরিয়েন্স আছে বা আপনার কোয়ালিফিকেশান কী। সেক্ষেত্রে আপনি কোয়ালিফিকেশান যেটা ফর্মে উল্লেখ করে দেবেন, অর্থাৎ আপনি ফর্মে দিয়েছেন মাধ্যমিক পাস, আপনি যদি সেখানে গিয়ে পারেন আমি গ্র্যাজুয়েট, সেটা কিন্তু একদমই বলাটা উচিত নয়। আপনি যেটা ফর্মে উল্লেখ করছেন সেটা আপনাকে মাইন্ডে রাখতে হবে এবং সেই সম্পর্কে আপনি বলবেন। এবং আপনাকে হয়তো জিজ্ঞেস করলে আপনার এক্সট্রা কিছু নলেজ আছে কিনা বা অন্যান্য কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা, সেক্ষেত্রে কম্পিউটার, এনসিসি, এনএসএস বা এই ধরনের কিছু কোনো স্পোর্টস রিলেটেড যদি কোনো এক্সপিরিয়েন্স থাকে সেগুলো আপনি বলতে পারেন। এবং সেই রিলেটেড প্রশ্নও কিন্তু আপনাকে করতে হতে পারে। যেমন যদি আপনি বলেন আমি এনসিসি জানি, তো সেক্ষেত্রে এনসিসি সম্পর্কে কিন্তু একটি প্রশ্ন আপনাদেরকে ছুঁড়ে দেওয়া হলো, সেটা কিন্তু আপনাকে হ্যান্ডেল করতে হবে। আপনি এনসিসি কোন স্টেটের সার্টিফিকেট আছে, অর্থাৎ অনেকে এনসিসি বি সার্টিফিকেট আছে, অনেকে এনসিসি এ সার্টিফিকেট আছে, তো আপনি কত এর কোথাও ট্রেনিংয়ে গিয়েছেন কিনা বা কতদিনের ট্রেনিং করেছেন সে সম্পর্কে কিন্তু আপনাকে কিছু জানতে হবে। সিভিল ডিফেন্স যদি আপনার সার্টিফিকেট থাকে, সিভিল ডিফেন্স ট্রেনিং যখন আপনি করেছেন সেক্ষেত্রে কতদিনের ট্রেনিং করেছেন বা সিভিল ডিফেন্স ট্রেনিংয়ে আপনার এক্সপিরিয়েন্স কী হয়েছে, আপনার অভিজ্ঞতা একটু বলুন কেমন লেগেছে ট্রেনিং করে, এগুলো কিন্তু আপনাদের জানতে হবে। এবার আসছি সিগন্যাল সম্পর্কেও একটি ব্যাপার আছে এখানে, যেমন ট্রাফিক নিয়ন্ত্রণ করাই কিন্তু বর্তমান সিভিক যে ভলেন্টিয়ার তাদের মেন কাজ, সেটা আমরা সকলেই কম বেশি জানি। এবং আপনি যেহেতু সিভিক ভলেন্টিয়ারে কাজ করবেন জনগণের সুরক্ষার দিকে আপনাকে নজর রাখতে হবে, পুলিশ প্রশাসনের সহায়তার দিকে আপনাকে নজর রাখতে হবে, ঠিক পাশাপাশি সিগন্যালের উপরেও কিন্তু আমাদের নজর দিতে হবে। তো কোন সিগন্যালের কী কাজ, যেহেতু ট্রাফিক নিয়ন্ত্রণ করাটাও সিভিক ভলেন্টিয়ারের অন্যতম একটি কাজ, সেহেতু সিগন্যালের ব্যাপারটা নজর রাখতে হবে। অর্থাৎ রেড সিগন্যালের কী কাজ, কোন সিগন্যাল এলে গাড়ি থেমে যায়, কোন সিগন্যাল এলে গাড়ি চলে, বা গ্রিন সিগন্যালের কী কাজ, রাস্তায় একটা ট্রাফিক দাঁড়িয়েছে তার কী কাজ, অর্থাৎ রাস্তায় কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেল সেক্ষেত্রে জনগণকে আপনি কীভাবে পরিষেবা দেবেন, রাস্তায় সিগন্যাল থাকলেও অ্যাম্বুলেন্স এসে গেলে অ্যাম্বুলেন্স যেতে পারে কি না সেটা আপনাকে হয়তো জিজ্ঞেস করা হলো, সেই বিষয়ে কিন্তু আপনাকে সচেষ্ট থাকতে হবে। তো বন্ধুরা, আজকে বর্তমানে এইসব প্রশ্নই কিন্তু হয় ইন্টারভিউয়ের ক্ষেত্রে। তো আমি সমস্ত কিছু আপনাদের সঙ্গে কম বেশি শেয়ার করার চেষ্টা করলাম, আশা করি আজকের ভিডিওতে আপনারা হেল্পফুল হবেন। এর বাইরে কোনো প্রশ্ন থাকলে বা কোনো জিজ্ঞাসা থাকলে অবশ্যই জানাবেন, কমেন্ট করে চেষ্টা করবো নেক্সট ভিডিওতে আপনাদের উত্তর আবারও নিয়ে আসার। আজকের ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন এবং ভিডিওর ইনফরমেশন সকলের সঙ্গে শেয়ার করবেন। এবং অ্যাজ আ রিকোয়েস্ট আমি আবারও আপনাদের সামনে রাখছি, সুস্মিতা 2020 বেঙ্গল ইউটিউব চ্যানেল সর্বদা আপনাদের সঙ্গে আছে আপনাদের সাহায্য করার জন্য। তো বন্ধুরা, প্লিজ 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 আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমরা চেষ্টা করি আমাদের চ্যানেলে বিভিন্ন সরকারি বেসরকারি চাকরির আপডেট আপনাদের সামনে তুলে ধরার এবং আপনাদের সাহায্য করার উদ্দেশ্যেই আমাদের চ্যানেল। তো আপনাদের একটা সাবস্ক্রাইবের জন্য আমরা ইন্সপায়ার হব আগামী দিনে এই ধরনের ভিডিও আসতে। তো প্লিজ সাবস্ক্রাইব দিস চ্যানেল and watching Susmita 2020.